আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি নওশিন চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো শুক্রবার বিকালে ভেবেছিলাম বেরোবো না। তারপরেও মনটা কেন যেন এত অস্থির লাগছিল। মানে শরীর মন কোনোটাই ভালো লাগছিল না। মনে হচ্ছিল একটু নিরিবিলি নির্ঝঞ্ঝাল কোনো একটা জায়গায় যাই, যেখানে গেলে মনটা একটু ভালো লাগবে বা প্রকৃতি দেখলে ভালো লাগবে। আসলে সংসারের এই একঘেয়েমিতা থেকে কাটার জন্য মানে এই একটা দিন একটু বের হওয়া হয়তো, বাট আজকে সেরকমও মন চাচ্ছিল না যে বাইরে কোথাও ঘুরি বা খাইতে যাই, ঘুরতে যাই, এরকম কিছু না। মনে হচ্ছিল একটু নিরিবিলি শান্ত পরিবেশ, যেখানে গেলে ব্রেনটা একটু ফ্রেশ হবে, এরকম কোনো জায়গায় যাই। তো যেহেতু বৃষ্টি হচ্ছে, সেরকম কোথাও যাওয়ার তো কোনো উপায় নাই। তো বাবুরা বলছে আম্মু বৃষ্টি হচ্ছে, ভিজবো ভিজবো। আমি বললাম না, ভিজা যাবে না। পরে মনে হলো যে যেহেতু বৃষ্টি হচ্ছে আর এখন তো রেনউইকের মধ্যে মানে বাঁধের মধ্যে একদম নিরিবিলি থাকবে, আর এটা যেহেতু আমাদের পরিচিত একদম জায়গা, এখানে কোনো ভয় টেনশনের কিছু নেই। তো ভাবলাম যে যাই, এত হালকা বৃষ্টিতে কোনো সমস্যা নাই। একটু ছাতা মাথায় দিয়ে যদি বৃষ্টিটা দেখে আসি, মানে নদীতে যখন বৃষ্টির পানি পড়ে তখন কিন্তু অন্য রকম লাগে, অন্য রকম একটা শান্ত। আর নদী অবশ্যই এখন ভরা থাকবে। তো ভাবলাম যাই, সেইটাই করে আসি, একটু নদী দেখে আসি। যদি এতে মন একটু শান্ত হয়, মানে মনটা একটু স্থির হয়, ভালো লাগবে। তো তার জন্য আমরা রেনুকের মধ্যে ঢুকে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন, ওদের দুষ্টামি শুরু হয়ে গেছে। লাফাইতাম না, আমরা আগে লাফাইতাম, কত কি তো করতাম রে বাবু। হ্যাঁ, আমরা আম্মুর কথা শুনতাম, আম্মু যখন বলতো তখনই আমরা আর করতাম না। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। নো, হ্যাঁ, এই যে এই মাঝখানের এই ডগাগুলো, একদম মাঝখানের ডগা, ইন্ডিয়ান ওই যে একটা ব্লগের মধ্যে দেখলাম তুলে নিয়ে এসে খাচ্ছে। আর এই যে এইগুলো কি জানো, এগুলো হচ্ছে লতার পাতা। এই যে এইগুলা কেটে গেলে ছোটবেলায় আগে এই লতার পাতাগুলো আগে সবার আগে লতার পাতা দিতাম। কত এখানে শাক যারা খাই তারা তো এসে তুললে পাগল হয়ে যাবে একদম। কেমন খাইতে এটা? বাবুদেরকে লতা গাছ দেখাচ্ছিলাম। আমরা ছোটবেলায় কেটে গেলে তাড়াতাড়ি করে লতার পাতা তুলে হাতের সাথে ডলে নিয়ে সেই জায়গা নিয়ে নিতাম। এটা একটা অ্যান্টিবায়োটিকের কাজ করতো। ওরা তো এই বিষয়ে জানেই না, সেটা ওদেরকে দেখাচ্ছিলাম। আর আমি ইন্ডিয়ান একটা ব্লগে দেখেছি, ওই যে গাছগুলো দেখালাম ওইগুলো খাই। ওইটা মেবি ঢেঁকি শাক না কি যেন বলে, মানে জালি জালি ডগাগুলো কেটে নিয়ে। তো ওইগুলো মানে রেনুকের মধ্যে একদম ভর্তি, আর বৃষ্টি হয়েছে, একদম চকচক চকচক করতেছে একেবারে। তো আর ওরা তো দুষ্টামি করতেছেই, আম্মু এইদিকে আসো, আম্মু ওইদিকে আসো, এই করো ওই করো, হ্যান ত্যান। নদীর পানি বেশি থাকলে ভিজবো না, অত ভিতরে যাও না, এদিকে আসো। হোক আসো, আই প্লিজ ভাই, তুই আম্মু। হ্যাঁ, এই যে হ্যাঁ, মানে এটা একটা ধান্দা, আমি নিজে দৌড়াবে বলে আমাকে দেখাচ্ছ যে এই স্যান্ডেল খুলে এমন করে দৌড়াই না, আমাকে পাগল বুঝাচ্ছ। হ্যাঁ, মানে কি যে দুষ্টামি লাগাইছে দুইটা। ছোটটা আমাকে বলতেছে, দেখো আমি মাঝে মধ্যে এর মধ্যে খেলতে আসলে এইভাবে স্যান্ডেল খুলে এখানে এখানে দৌড়াই, মানে এখন যে সে ভিজবে বা দৌড়াদৌড়ি করবে সেটা আমাকে এইভাবে বুঝাচ্ছে। তাহলে চিন্তা করেন বাচ্চাদের মাথায় কত বুদ্ধি। এই যে দেখেন, চলে এসেছি একদম পানির কাছে। পানি তো অনেক ভরে গেছে। তো বাবুদেরকে বারবার সাবধান করছিলাম যে জোক আছে, বিচ্ছু আছে, তোমরা খবরদার ইসের মধ্যে যাবা না, মানে ঘাস টাসের মধ্যে। তো নদী তো একদম শান্ত নিরিবিলি।
দারুণ লাগছে না? একটু বসি এখানে। কোন জায়গায়? ওই যে ওই মেয়েগুলো বসেছিল যেন। হ্যাঁ, ভিজার মধ্যে বসছিল। খাবা তো, ওই যে ওখানে, যে ওখানে খাবো না। রাখো রাখো, অমন আসতেই থাক। যাই হোক, এসে ভালোই লাগতেছে নদী দেখে, আর চারিদিকে সবুজ প্রকৃতি দেখে বেশ ভালো লাগলো। কিছুক্ষণ বসলাম, বসে চারিদিকে তাকিয়ে তাকিয়ে একটু দেখলাম। তবে বাচ্চারা খুব অস্থির করছিল, এটা খাবো এটা খাবো, এখানে চলো ওখানে চলো, বসো না, এই আর কি। নিচা পাখি মামা, চটপটি, ফুচকা, মুড়ি, কোনটা কোনটা সবই আছে। কি খাবা? আচ্ছা, এক প্লেট চটপটি আর এক প্লেট মুড়ি মাখানো দেন, আমরা ভাগ ভাগ করে খাবো। তুমি কি খাবা? একা অত খাইতে দিয়ে যাবে না, তাও শেয়ার করো সবই সবার সাথে। ভাগ দাও একটা। তখন হচ্ছে মানে নিব না। খেয়ে দেখো কেমন। না নেব না, এক প্লেটই থাক। ছোটবেলার টেস্ট এসছে, এখনকার টেস্টে পার্থক্য হয়ে গেছে। এই মামার দোকানে ছোটবেলায় কত, তখন 2 টাকার চটপটি, তারপরে হচ্ছে তোমার 2 টাকার, হ্যাঁ, আর তেঁতুলের আচার পাওয়া যায় তো, মামার কাছে খুব মজা ছিল। এখন আর পাওয়া যায় না, এখন এত স্বাদ নাই, আর এখন অত স্বাদও নাই মামা। আগে আপনার তেঁতুলের আচার চটপটি যেরকম টেস্ট ছিল। কত বড় গাছ, আর পুরা গাছ জুড়ে অর্কিড গাছে একদম ভরা। আগে এই পুকুরটায় কত বসছি। হ্যাঁ না, ছবি এখানটায় তো তুলেছি, চলো। ওই একই, সব একই লাগে। কত এই পুকুরে গোসল করেছি। তারপর এখন গোসল করার মতো তো অবস্থা নেই পুকুরে বাবা, এই পুকুরে গোসল করার মতো কোনো পরিবেশই নেই। আমরা ছোটবেলায় গোসল করেছি, আর স্কুলে যাওয়া আর আসার সময় একটু করে পানি নেড়ে যেতাম সিঁড়ি দিয়ে নেমে। ভালো লাগতো পানি নাড়তে, এই জন্যই তো বললাম ছোটবেলাটা অনেক ভালো ছিল। অ্যাক্টিভিটি এখনকার যুগে তো না, আমাদের সময়কার সময় আর তোমাদের সময়কার অনেক পার্থক্য। আমাদের সময় আমরা বিকাল হইলে অনেকে এক জায়গায় বসে খেলেছি, আর তখন সবাই ভালো ছিলাম। এখনকার বাচ্চারাও যেমন দুষ্টু হয়েছে, সব জায়গায় সব সময় সবভাবে খেলানো যায় না, মিশানো যায় না, সমস্যা আছে অনেক। সেই গানের মতো অবস্থা, বৃষ্টিতে ভালো লাগে না ঘরে। আজকে আমরা বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছি খালি। হ্যাঁ মজাই লাগছে, অনেকদিন পর ঘোরাঘুরি। দাদা কামড় দিল, শিয়ালটা কামড় দিল। আল্লাহ, এই 10টা কচুটা তুলে ফেলে দিয়েছে কে? আরে আমি মন মতো একটা মানি প্ল্যান্ট পাইছি চারা। বৃষ্টির মধ্যে কাজ কাম না থাকলে যা হয় অকাজ করে বেড়ানো। আমার মানি প্ল্যান্টটা অনেক পছন্দ হয়েছে, একদম মন মতো হয়েছে রে বাবু। বৃষ্টির মধ্যে পাকামো করতে করতে, হাঁটাহাঁটি করতে করতে একদম মন মতো একটা মানি প্ল্যান্টের চারা পেয়ে গেছি। এই যে দেখেন মানি প্ল্যান্ট, হ্যাঁ একদম মানে শিকড় থেকে জাস্ট চারাই বের হয়েছে, মাত্র 2, 3, 5টা পাতা।
আর এটা একটা ডাল মতো, এটাও সুন্দর, এটাও শিকড় টিকড় বেশ ভালো হয়েছে, এটাও লাগাবো টবের মধ্যে। মানে এক বাসার নিচে হয়তো উপরে তারা লাগাইছে, কখনো পাতা ডাল টাল ছিঁড়ে ফেলে, মানে নিচের দিকে হয়ে থাকে, ওখান থেকে সেই দিন এটা তুলে আনছিলাম। আজকে আবার ভাবলাম একটু যাই, তো মাটিতে তো খুব দ্রুত বাড়ে, দেখছি এই চারাটা হয়েছে, আমার খুব ভালো লাগতেছে। এটা একটা বোতলের মধ্যে রাখলে দেখতে ভালো লাগবে। এই যে দেখেন তাহাদের দুষ্টামি, সারা দিন অস্থিরতা, বাবা বাবা এত দুষ্টামি এরা কই থেকে পায়, এদের খেলাই শেষ হয় না। পানি ফুটাইছি বেশ খানিকক্ষণ, এই জন্য রচায়ের পানি সবসময় বেশি ফুটাইতে হয়। কি অবস্থা সবার? বৃষ্টির দিন, শুক্রবার, আমরা হচ্ছে রচা খাবো একেবারে। হচ্ছে আমি আদা এইভাবে রচা করার জন্য কুচি করে ডিপে এইভাবে রেখে দিই, যাতে যখন রচা খেতে মন চাবে কুচি করার ঝামেলা না থাকে। দুধ চা ইচ্ছা করলেও খাওয়ার উপায় নাই, কারণ এখন দুধ চা খাইলে আর ঘুম হবে না, রাইট? এই কারণে, হ্যাঁ কালকে ওই চা খেয়ে ঘুম হয় নাই, এই জন্য বাধ্য হয়ে। কিসে নাকে সমস্যা হয়েছিল? ফ্রিজের পানি খেয়েছিলে এই জন্য। তো এখন আমরা রচা দিয়ে, রচা দিয়ে বলছি, আদা দিয়ে আর লবঙ্গ দিয়ে রচা খাবো। সাথে হচ্ছে এই পাউরুটি। এই পুরাবো না, পুরাইলে কেমন লাগবে, খালি খালি পুরাবো। আচ্ছা আমি পুরাবো, কালকে তোমরা কেমন তিতকো তিতকো করে ফেলছিলে। আমি অবশ্য যতটুকু খেয়েছিলাম একটু মাথার দিকে, তো এই জন্য একটু ফুটেনি। আচ্ছা এই পাশের গ্যাসে আবার গ্যাস ধরাবা না, আমি এই চাটুকু হয়নি। তারপর এবার হচ্ছে পাউরুটি পোড়ানো হচ্ছে, দুধ চা না, রচা দিয়েই পাউরুটি পোড়া খাবো, যেমন লাগে লাগুক আর কি। সকাল থেকে কি রান্না করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। মানে কালকে তো ঝিরি ঝিরি বৃষ্টি সারাদিন ছিল, আজকেও সকাল থেকে মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি, ভাল লাগতেছে না। তো এখানে পাবদা মাছ বের করে নিয়েছি, আর এই যে এখানে হচ্ছে কোটাকুটি করে নিলাম হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, আলুগুলাকে হচ্ছে এই যে এরকম করে চ্যাপটা চ্যাপটা ফালি ফালি করে নিয়েছি। শুধু এই একটা তরকারি রান্না করব, পাবদা মাছটা হালকা একটু ভেজে নিয়ে করব আজকে। মশলা টশলা সব বের করা কমপ্লিট, ঝটপট রান্না করে দিব। মানে কালকে বৃষ্টি হয়েছে, ওই যে বাঁধে গিয়েছিলাম তো রেনিকের মধ্যে, মানে গা হাত পার ভিতরে এত পরিমাণ চাবাইতেছে আর ব্যথা করতেছে বলার বাইরে। হ্যাঁ ভালোই লাগতেছে না কিছু। তো হচ্ছে মানে এখন সেই জন্য ভাবতেছি যে মানে রান্না বান্নার আর ঝামেলা নিব না, তো ভালো লাগছে না, ভাত চাপাই দিব। আর এইদিকে হচ্ছে শুধু এই মাছটা চচ্চড়ি করব, হাত পা সব চাবাচ্ছে। আর বাইরে তো প্রচণ্ড রকমের বৃষ্টি। এই দেখেন এখান থেকে মনে হয় দেখা যাবে না, নেট দেওয়া তো রান্নাঘরের বারান্দায়, তারপরে এই যে বোঝা যাচ্ছে বৃষ্টি, একভাবে বৃষ্টি। এই বৃষ্টিতে গা হাত পা চাবাচ্ছে, নাক মুখ কামড়াচ্ছে, কি বাজে অবস্থা। এখন চলেন গ্যাস ধরাই দিয়েছি, ঝটপট করে রান্না করে নেই। মাছটারে আমি এই যে এইগুলো রান্নাঘরে কিচ্ছু রাখি না জানেন, এই যে মানে হলুদ ঝাল লবণ যেগুলো মানে শুধু লবণটা বাদে। কারণ কি এগুলো রান্নাঘরে রাখলে এত তেল চিটকা হয়। আমার রান্নাঘরে যেহেতু কোনো মানে নাই, আপনার জানালা নাই, তো খুবই ডিস্টার্ব হয়, তেল চিটকা হয়। এই জন্য সবই আমার মানে যেটা আলমিরা টাইপের আছে ওর মধ্যে রাখি। একটু লবণ হলুদ দিয়ে এগুলো এখন হচ্ছে মাখায় নিব, লবণ হলুদ দিয়ে এগুলো মাখায় নিয়ে তারপর তেলের মধ্যে ভেজে ফেলবো হালকা করে, টপ টপ করে ফাটবে, এই জন্য একটু ঢেকে ঢেকে ভাজতে হবে। এই যে পাবদা মাছ ভাজা হয়ে গেছে। অনেকে আবার বলবেন যে পাবদা মাছ আবার হচ্ছে কেউ ভাজে নাকি, তো হচ্ছে ভাজে না, আমরাও ভেজে ঠিক খাই না। তারপরে মাঝে মধ্যে একটু এই যে আলু টালু দিয়ে রান্না করতে গেলে একটু ভেজে খেয়ে দেখবেন, মানে এর টেস্টটা আবার একটু অন্যরকম টাইপের হয়। ঠিক আছে, এর টেস্টটা অন্যরকম হয়, হ্যাঁ ভালো লাগে এর টেস্টটা। এটা আবার একটু অন্য ধাঁচের টেস্ট আসে। বাবারে ফুটিস না।
মানে ওই যে একটা যেই তেল তেলা ভাব থাকে না পাবদা মাছের, ওই জিনিসটা কেটে যায়। এইভাবেই করলে ওই জিনিসটা কেটে যায়, তখন খাইতে আবার ভালো লাগে। এই কারণে আজকে একটু ভেজে রান্না করা, যেহেতু আর কোনো তরকারি করব না। আর এইভাবে করলে একটু মানে আয় বরকত বেশি দেয় আর কি, মানে অল্প ওতেই মনে হয় যেন মাছ ধরেন। পাবদা মাছটা বেশি বড় সাইজ না তো, এই পাবদা মাছটা আপনার খেতে গেলে মানে যদি না ভাজি তাহলে 3-4টাতেও মনে হবে যে কিছুই খাইলাম না। আর ভাজলে কি হয়, মাছটা একটু টাইপের হয়ে যাবে, মানে হালকা ভেজেছি তো, এই যে একটু গাটা একটু শক্ত টাইপের হয়ে যাবে, ভেদা টাইপের ভাবটা থাকবে না। তাতে কি হবে, 2 পিস মাছ 3 পিস মাছ খেলে মনে হবে অনেক পরিমাণ মাছ খেয়েছি। আর এই যে এখানে আদা রসুন যা যা যাবতীয় মশলা সব দিয়ে নিয়েছি। এখন ঝটপট খালি রান্নাটা সেরে ফেলবো। এই যে আলুগুলো কষানো হয়ে গেছে খুব সুন্দর করে। আর এইদিকে হচ্ছে রাইস কুকারে পানি দিয়েছিলাম ফুটানোর জন্য। এখন এই ফুটানো পানিটা দিয়ে দিব, গরম হয়ে গেছে। ফুটানো পানি দিয়ে দিলে আলাদা একটা টেস্ট হয় তরকারি। এই যে এখন এর মধ্যে মাছগুলা দিয়ে দিব। সব মাছগুলা দিয়ে টমেটো দিয়ে দিব, তারপরে নামানোর কিছুক্ষণ আগ দিয়ে ধনেপাতা দিব। বাস, রান্না বান্না শেষ। ভেবেছিলাম একটু পেঁপে ভর্তা করব, তারপর দেখলাম থাক, বাবুরা খাবে না, শুধু শুধু আমার একার জন্য। আর এই দিয়েই 2 গাল ভাত খেয়ে নিলেই হয়ে যাবে। এত আর ভালো লাগছে না আজকে শরীরটা। এটা এবার হোক। টমেটো দিয়ে দিয়েছি, লবণ চাটবো আর দিয়ে দিব। বাস, তাহলে আমার রান্না বান্না, এখন ভাতে চাল দিয়ে দিলে মানে রান্নাঘরের কাজ শেষ। দাও, ধনে পাতা শক্ত করে মনে হচ্ছে লেগে যাবে। আমার হাতে দাও বা, দে, ফসি করিস না, আমার হাতে দাও। আরে দেখি ধনে পাতার কতটুকু আছে। হ্যাঁ, পুরাটাই লেগে যাবে। একদম পুরাই অল্প একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিতে হবে। সব আলুগুলো সিদ্ধ হয়ে গেছে না, দেখি। হ্যাঁ, পাবদা মাছ আলু দিয়ে রান্না করেছি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। আমার কাছে দাও বাবা। গ্যাসের সরি হচ্ছে রাইস কুকারটা এতক্ষণ চলছিল না, ও মাঝে মধ্যে আমার সাথে বিকলামি করে, তো অফ করে রাখার পরে আবার চলতেছে। যাই হোক, দেখি ও কতদিন। ও আমার এই যে ছোট ছেলের মানে যখন 9 মাসের পেটে, তখন থেকে এই রাইস কুকারটা বিকলামি তো একটু করবেই। যে আমার রান্না একদম কমপ্লিট, একদম হেভি গরম। এখন জোহরের আজান দিচ্ছে, এখন গোসল টোসল করে নামাজ কালাম যা যা আছে সব কিছু কমপ্লিট করে এখন খাওয়া দাওয়া। এই যে রান্নাঘরের যা কাজকর্ম আছে সেইগুলো কমপ্লিট করে ফেলবো। আর হচ্ছে আর কিছু নাই, এই মানে থালাবাটি কয়টা মাজলেই কমপ্লিট হয়ে যায়, শুধু এই 3টায়। আর কিছু আছে কি? আর কিছু নাই। আর গ্যাসের উপরে মুছবো, টপটা মুছবো, তাইলে হয়ে যায়। আর বুয়া তো এসে ঘরটার মুছে দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে এই পর্যন্তই, আর ভিডিওটা বেশি বাড়াবো না। এই যে বাইরের আবহাওয়ার অবস্থা দেখেন, গাছে কি সুন্দর ফুল ফুটে আছে। ফুল কমা হোক ভালো হোক, যেমনই হোক না কেন, মানে ফুল ফুটলেই ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।